नमस्कार प्राणारामेर माध्यमे सम्प्रचारित भारत कथार ग्रंथि मोचने षष्ठ चत्वारिंशतम अर्थात छेचल्लिशतम पर्वे आपनादे प्रत्येक के जानाई सादर सम्भाषण महामति अनंतलालेर अपार अनुग्रहे आमरा शुने चलेछि पूर्ण भारत कथा बोलछेन व्यास शिष्य महर्षि वैशम्पायन तार कथा आमार भाषाय आपनादेर काछे पाठ करे शोनाच्छि। द्रोणशिष्यरा एके एके निजेदेर अस्त्र नैपुण्य प्रदर्शनेर पर सबार शेषे आचार्य शेष चमक हिसेबे उपस्थित करलेन अर्जुन के। मंचे अवतीर्ण हलेन फाल्गुनी अर्जुन मध्यम पांडव श्यामल सुंदर सुगठित देहे सोनार बर्म आर पीठे तुनेर ज्योति सब मिलिए महाकविर वर्णनाय सन्धार मेघे दामिनी लीला सार्क सैन्द्रायुध तड़ित ससंधैव तोयदा। अर्जुनेर नैपुण्य देखार जन्य रंगभूमिते समागत सब दर्शकेर मध्ये हुड़ोहुड़ि पड़े गेल। चतुर्दिक होते शंखध्वनि सह नानान भेरी बाद्य बेजे उठल। दर्शकदेर मध्य होते अर्जुन सम्पर्के नानान प्रशंसा सूचक वाक्य भेसे आसछिल। सेई प्रशंसा बार्ता उपस्थित जननी कुंतीर काने पौंछते गर्वे आनंदे बात्सल्ये तार बुकेर दूध उथले उठल। आनंदे तार चोक जले भेसे गेल। कुंता प्रश्नव संयुतरस्त्रै क्लिन्नमूरत भवत। रंगमंचेर चार पाशे समागत सब दर्शक अर्जुनेर अस्त्र नैपुण्य जय जुगपत विस्मित हलेन आनंदित हलेन। महाकवि तार भाषा दिए अर्जुनेर ओई ऐन्द्रजालिक सम अस्त्र कौशलेर जे अनिंद मुहूर्त रचना करेछेन तार वर्णनाय आमरा जाब ना, जाबार प्रयोजन आमादेर हयतो नेई। तबे रंगमंचेर सर्वसाधारण जखन अर्जुनेर विचित्र कौशल देखे मुग्ध अभिभूत आर सकल उच्छ्वास सकल कोलाहल सकल निर्घोष जखन प्राय थेमे आसछे। मंदे भूते समाजे च बाधित्रस्य निश्चने सेई समय रंगमंचेर द्वार प्रान्ते बड़ प्रखर गुरुतर पौरष व्यंजनामय हाततालि शोना गेल। सेई करध्वनि सबार मने जेन मेदिनी कम्पनेर मतो जलद गम्भीर मेघडम्बरेर मतो भीषण शोनालो। अर्जुनेर काछे दाड़िएछिलेन द्रोणाचार्य, ताके घिरे दाड़िये आछेन पांच नक्षत्रेर तुल्य पंच पांडव। दार देशे आवाज शुने उठे एलेन दुर्योधन, ताके अनुसरण करल तार भाइयेरा। रंगमंचे प्रवेश करलेन कर्ण, कवच कुंडलधारी उद्भासित कर्ण धनुक एवं मुक्त ओशी हस्ते विशाल पर्वतेर मतो उपस्थित होलेन। अमित बल सम्पन्न दीप्तिते सूर्य तुल्य सौंदर्ये चंद्रकान्तिमय अथच अग्निसदृश्य पुरुष महारानी कुंतीर कन्याकालेर सन्तान। उद्धत्ततार शरीरेर प्रतिटी रेखाय द्वाररक्षीरा ताके देखे विस्मये पथ छेड़े दिल। रंगमंचे प्रवेश करे द्रोण कृपेर दिके अवज्ञा सूचक दृष्टिपाते चरम अवहेलार प्रणाम ज्ञापन करे अर्जुनेर सामनासामनी एसे दाड़ालेन कर्ण। बोललेन अर्जुन, एई रंगमंचे जा देखिएछो आमि तार चेयेओ बेशी करे देखाबो, सुतरां निजेर कृतित्वे अत विस्मित मुग्ध होयो ना। कर्णेर कथा शुने चारिदिकेर सबाई नतून किछु देखार आशाय नड़े चड़े बसल। कर्ण दुर्योधनेर पूर्व परिचित बंधु, तिनि एक समय निजेर उद्देश्य ब्रह्मास्त्र लाभ सम्भव नय बुझे द्रोणेर शिक्षांगन छेड़े
চলে গিয়েছিলেন আজ ফিরে এসেছেন। সেদিনের কর্ণ আর আজকের কর্ণ এক নয়, এটা দুর্যোধন জানেন। তিনি ভাইদের নিয়ে কর্ণকে বুকে জড়িয়ে ধরলেন। অর্জুনের চমৎকারিত্বে দুর্যোধন সহ তার সব ভাইয়েরা ঈর্ষায় মরমে মরেছিলেন। সিংহদৃপ্ত কর্ণকে দেখে যেন বুকে বল পেলেন দুর্যোধন। বললেন, ভাগ্যবশে তুমি আজ উপস্থিত হয়েছ, এখন তুমি আমাদের সাথেই থাকো এবং এই কুরুরাজ্য তোমার ইচ্ছামতোই ভোগ করো। কর্ণের উজ্জ্বল উপস্থিতি ম্লান কৌরবদের সজীব করে তুলল। অন্যদিকে মহাবাহু অর্জুনকে লজ্জায় ফেলে দিয়ে এক প্রখর বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দিল। কর্ণ ঢুকে অর্জুনকে যে কথাগুলো বলেছেন সেটা অবশ্যই প্রণিধানযোগ্য। নিজের কৃতিত্বে নিজেই মুগ্ধ হয়ো না, মা আত্মনা বিস্ময়ং গণ, কারণ এ সংসারে তোমার চেয়ে অনন্য কেউ থাকতেই পারেন। সেই বৃহত্তর বিস্তৃত বিস্তৃত বিচিত্র যুদ্ধাঙ্গনে বৃহত্তর বিচিত্র বিস্তৃত যুদ্ধাঙ্গনে তোমাকে একলা বাস্তবের মুখোমুখি হতে হবে। যেন কর্ণের না বলা এই বাস্তবতাকেই মান্যতা দিয়ে দ্রোণাচার্য কর্ণকে তার অস্ত্র কৌশল দেখাবার অনুমতি দিলেন। অর্জুনকে প্রবল লজ্জায় ফেলে কর্ণ একে একে তার সবকটি কৌশল যা অর্জুন দেখিয়েছিলেন সব উপস্থিত সবার সামনে করে দেখালেন। কর্ণের বীরত্বে নৈপুণ্যে উদ্দীপ্ত দুর্যোধন তিনি কর্ণকে আহ্বান করে বললেন, তুমি আমার মিত্র হিসেবে শত্রুর মাথায় পা দিয়ে সর্বেশং মূর্ধি পাদমারবিন্দম এই রাজ্যের সব সুখ উপভোগ করো। আপ্লুত কর্ণ দুর্যোধনের মিত্রতার প্রতি উত্তরে সমমিত্রতা স্বীকার করেই বললেন, আমি অর্জুনের সাথে দ্বন্দ্ব যুদ্ধে অবতীর্ণ হতে চাই। দ্বন্দ্ব যুদ্ধেন পার্থেন কর্তুম ইচ্ছামি অহং প্রভু। চরম অপমানিত অভিমানী অর্জুন কর্ণকে উদ্দেশ্য করে বললেন, বিনা আমন্ত্রণে যদি কেউ এসে উপস্থিত হয়, বিনা অনুমতিতেই যারা বেশি কথা বলে, তাদের জন্য যে লোক নির্দিষ্ট আমার হাতে নিহত হয়ে তুমি সেই লোকেই গমন করবে। তাচ্ছিল্যভাবে অর্জুনের কথা উড়িয়ে দিয়ে কর্ণ বললেন, অত কথাই কাজ কি, এই রঙ্গালয়ে সবারই সমান অধিকার, সবাই এখানে উপস্থিত, অতএব মুখে কথা না বলে বাণের মুখেই জবাব দাও। সরাই কথায় ভারত, আজ আমি বাণ দিয়ে তোমার গুরু দ্রোণাচার্যের সামনে তোমার মস্তক ছেদন করব। গুরু সমস্কং যাবতে হরামদ্দ শিরসরাই। সোজাসুজি শুধু অর্জুনকে নয়, অর্জুনকে ডিঙিয়ে দ্রোণাচার্যকে চ্যালেঞ্জ জানিয়ে বসলেন কর্ণ। কর্ণের মতে শক্তি যার, নীতি নিয়ম সব তারই পক্ষে, তিনি প্রবল পুরুষ আকারে বিশ্বাসী। কর্ণের মত অনুসারে ধর্ম শক্তিমানকেই অনুসরণ করে, শক্তিমান নিজের পরাক্রম অনুসারেই নতুন ধর্ম সৃষ্টি করবে। বীর্য শ্রেষ্ঠা হি রাজনা বলস ধর্মানু অনুবর্ততে। কর্ণের কথায় পুরুষকারের মধ্যে যে গভীর বল দর্পিতা অস্মিতা অহংকারে প্রাচুর্য ছিল সেই ফাঁকটুকু ভারত কবির দৃষ্টি এড়ায়নি। আসলে কি জানেন, পুরুষকার বল তেজ যতই থাকো তার যদি ধর্ম সংযুক্ত না হয় তা বারে বারেই পরাজিত হয় নষ্ট হয়। দ্রোণাচার্য কর্ণের ভাষা বুঝেছেন, বুঝেছেন তার দম্ভক্তিপূর্ণ অবজ্ঞা মিশ্রিত তার প্রতি অসম্মানের পরিভাষা। সঙ্গে সঙ্গেই তিনি অর্জুনকে অনুমতি দিলেন যুদ্ধে অবতীর্ণ হবার জন্য।
রঙ্গমঞ্চ স্পষ্ট ভাগে দু ভাগে বিভক্ত হয়ে গেল। রণসাজে সজ্জিত অর্জুন সরাসরি এসে দাঁড়ালেন সরাসনে সজ্জিত বীর কর্ণের সম্মুখে। দুই দেবপুত্র অর্জুন আর কর্ণ পরস্পরের প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ। ইন্দ্র তার পুত্রের সমর্থনে বিদ্যুৎ গর্জনে অর্ধেক আকাশ মেঘাবৃত করে দাঁড়ালেন। অন্যদিকে সূর্য বাকি অর্ধেক আকাশ দীপ্ত তেজে উদ্ভাসিত করে উপস্থিত হলেন কর্ণের সমর্থনে। মর্ত্যের যুদ্ধে যেন মহাকাশে দুই প্রবল শক্তিমান নিজের নিজের পুত্র বিক্রম অবলোকনের জন্যই মহাকবির কল্পনায় উপস্থিত। নিচে দুর্যোধন তার সব ভাইদের নিয়ে কর্ণের পাশে, আর ভীষ্ম কৃপ দ্রোণের মতো কুরুবৃদ্ধরা পাণ্ডব ভাইদের সাথে অর্জুনের পাশে এসে দাঁড়িয়েছে। রঙ্গমঞ্চের উপস্থিত দর্শকেরা মহিলারাও দুই শিবিরে ভাগ হয়ে গেলেন, কেউ অর্জুনের পক্ষে কেউ কর্ণের পক্ষে, দুই পক্ষে জয়ধ্বনি উঠল। এই অদ্ভুত পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিবশ হয়ে পড়লেন কুন্তী, মহারানী কুন্তী। তিনি নিজের দুই পুত্রের সামনাসামনি হঠাৎ ঘটে যাওয়া এই মারাত্মক প্রাণঘাতী যুদ্ধের অবতারণায় অসুস্থ হয়ে মূর্ছিত হয়ে পড়লেন। মহাত্মা বিদুর এসে পরম যত্নে জলসিঞ্চন করে তাকে স্বাভাবিক করে তুললেন। এই ঘটনায় সবচেয়ে বেশি বিব্রত জননী কুন্তী। একজন তার স্বপ্ন সমকন্যাকালের সন্তান, অন্যজন তার হৃদয়জাত বীরপুত্র। কি করবেন তিনি বুঝে উঠতে পাচ্ছেন না। না পারছেন অর্জুনকে থামাতে, না পারছেন কর্ণকে সব রহস্য মোচন করে বুকে জড়িয়ে ধরতে। কর্ণ যেহেতু অর্জুনকে সামনে রেখে দ্রোণাচার্যকেই প্রধান টার্গেট করে অপমান করেছেন, সেহেতু দ্রোণই যেন কর্ণের চ্যালেঞ্জ গ্রহণ করলেন এই দ্বন্দ্বযুদ্ধের অনুমতি দিয়ে। তিনি মেপে নিতে চাইছেন কর্ণকে, সেই সঙ্গে পুনরায় নিজেকে, নিজের শিক্ষা ব্যবস্থাকে, নিজের শিক্ষাদানের প্রক্রিয়াকেও তিনি যাচাই করে নিতে চাইছেন অর্জুনের মাধ্যমে কর্ণের প্রবল প্রতিপক্ষতায়। অভিজ্ঞ কৃপাচার্য বুঝতে পাচ্ছিলেন অস্ত্র প্রদর্শনের রঙ্গমঞ্চে এবার ভয়ানক কিছু একটা ঘটতে চলেছে। যেহেতু দ্রোণ সরাসরি ইনভলভ, তাই তিনি এই যুদ্ধ থামাতে চাইছেন না। কিন্তু কৃপাচার্যের তো একটা দায় আছে, তিনি বুঝতে পেরেছেন দ্রোণের অসম্মান, কর্ণের দাম্ভিকতা। বুঝতে পেরেই তিনি নিজেই এবার এগিয়ে এলেন। দুই যুদ্ধমান প্রতিপক্ষকে থামিয়ে কৃপাচার্য বললেন, অর্জুন কুরুবংশের সন্তান, মহারানী কুন্তী ও মহারাজ পাণ্ডুর পুত্র, এ তোমার সাথে অবশ্যই দ্বন্দ্বযুদ্ধে অবতীর্ণ হয়ে তোমার সাথে নিশ্চয়ই দ্বন্দ্বযুদ্ধ করবে। এবার কর্ণ, তুমি তোমার বাবা মা বংশ পরিচয় দাও। দ্বন্দ্বযুদ্ধের নিয়ম অনুসারে অর্জুন তোমার সাথে যুদ্ধ করতেও পারে নাও করতে পারে, কারণ রাজপুত্রেরা কখনোই হীনবংশ বা হীনাচার মানুষের সাথে দ্বন্দ্বযুদ্ধ করে না। কৃপাচার্যের কথায় কর্ণের মুখখানি লজ্জায় বর্ষার জলভারে আনত বিপর্যস্ত পদ্মের মতো ঝুঁকে পড়ল। কৃপাচার্যের কথাগুলি আধুনিক দৃষ্টিতে অবশ্যই অনৈতিক এবং ভীষণভাবেই লজ্জাকর, কারণ প্রতিভার নিরিখেই প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত, জন্মসূত্রে নয়। অতএব কৃপাচার্যের কথা কখনোই সমর্থনযোগ্য নয়। কিন্তু সেকালে নীতি নিয়ম যা অভিজ্ঞ বৃদ্ধ কৃপাচার্যের নীতিমাত্রায় নীতিবোধের মাত্রায় ভীষণভাবে বাধা, সেই নিয়মের সেই নীতির উদ্ধৃতি দিয়েই তিনি আসন্ন মহাবিপদ হতে রক্ষা করলেন
যুযুধান দুই পক্ষকে সবিশেষভাবে রক্ষা করলেন মহাদেবী কুন্তীকে। দ্বন্দ্ব যুদ্ধ সমাচারে কুশল কৃপাচার্য প্রচলিত রীতি নিয়মের আশ্রয় নিয়েছিলেন, আর এই নিয়ম তো সর্বত্রই প্রচলিত ছিল। কোনো অভিজাত পুরুষ কখনোই নিম্ন শ্রেণীর নিম্নরুচি মানুষের সাথে সরাসরি দ্বন্দ্ব ঝগড়ায় জড়িয়ে পড়তে চান না। আজও শিক্ষিত রুচিবান কৃষ্টি সম্পন্ন মানুষ তার চেয়ে নিম্নরুচি মানুষের সঙ্গে দূরত্ব মর্যাদা মেনেই চলেন, সরাসরি কোনো সংঘাতে যান না। কর্ণ এই মানসিক আঘাতে ভীষণ রকমই বিপর্যস্ত হয়ে পড়েছে। তিনি লজ্জায় তার বর্তমান পরিচয় দিতে পারেননি, তার আসল জন্মদাতার পরিচয়ও তিনি দিতে পারলেন না। কর্ণের প্রফুল্লিত সূর্য সদৃশ্য পদ্মমুখের ওপর যেন ইন্দ্রের জলভার তাকে মুহূর্তের মধ্যে কৃপের প্রশ্নের মাধ্যমে আনত করে দিল। বর্ষম্ভবিব ক্লিন্নং পদ্মমা গলিতং যথা। দুর্যোধন প্রবল আপত্তি জানালেন কৃপাচার্যের কথায়। তিনি বললেন, আচার্য, শাস্ত্র অনুসারে একজন বংশগতভাবে বীরত্বে এবং যুদ্ধবিদ্যার অভিজ্ঞতায় রাজাপদের যোগ্যতা বা রাজপদের যোগ্যতা লাভ করতে পারে। কর্ণের বীরত্বকে অস্বীকার করা যায় না। ঠিক আছে, রাজা ছাড়া যদি অর্জুন যুদ্ধ না করতে চায়, আজই আমি কর্ণকে রাজপদে অভিষিক্ত করছি। দুর্যোধনের নির্দেশে সেখানেই কর্ণকে অঙ্গরাজ্যে অভিষিক্ত করা হলো। ব্রাহ্মণেরা মন্ত্র উচ্চারণ করলেন, সমিধ বারি গঙ্গা বারি তার মস্তকে সিঞ্চন করা হল। অভিভূত কর্ণ বিনিময়ে দুর্যোধনের সঙ্গে চিরজনমের মিত্রতার বন্ধনে নতুন করে আবদ্ধ হলেন। এমন সময় সেখানে উপস্থিত হলেন বৃদ্ধ অধিরথ, যিনি পূর্বে ধৃতরাষ্ট্রের রথের সারথি ছিলেন। তিনি কর্ণের নাম উচ্চারণ করতে করতে কম্পিত পদক্ষেপে রঙ্গমঞ্চে প্রবেশ করলেন। সবাইকে বিমুড় করে কর্ণ এগিয়ে গিয়ে বৃদ্ধে পাদ বন্দনা করলেন। অধীরত লজ্জায় যেন একটু সংকোচিত হয়ে নিজের পা দুটো কাপড়ের আড়ালে ঢেকে পুত্র আমার বলে কর্ণকে বুকে জড়িয়ে ধরলেন। অঙ্গরাজ্যের অভিষিক্ত পুষ্প বৃষ্টি জল সিঞ্চিত গর্বিত মস্তকটি বৃদ্ধের চরণমূলে আনত হতেই সুত অধীরত তাকে বুকে জড়িয়ে ধরে অশ্রুজলে সিক্ত করে দিলেন কর্ণের মস্তক। কর্ণাভিষেকাদ্র শিরা শিরসা সমবন্ধত। সমস্ত রঙ্গমঞ্চ স্তব্ধ মৌন এই দৃশ্যের অবতারণায়। স্তব্ধতা ভেঙে জেগে উঠলেন ভীষণ ক্রুড় ভীম। তিনি এতক্ষণ ফুস ছিলেন, এক মধ্যম পাণ্ডবের কনিষ্ঠ ভাইয়ের প্রবল অপমানে ফুস ছিলেন আর এক মধ্যম পাণ্ডব। আমাকে একজন নিজ পরিচয় গোপন রেখে নিজের প্রশ্ন অন্যের মুখে বসিয়ে নিজেই জিজ্ঞেস করেছেন, অর্জুন কোন হিসেবে মধ্যম পাণ্ডব? আমি তাকে সবিনয়ে জানাই, ভীম যে হিসেবে মধ্যম পাণ্ডব, সেই হিসেব ঘুরিয়ে নিলেই অর্জুনও মধ্যম পাণ্ডব। লক্ষ্য করুন, পাণ্ডুর দিক হতে পাঁচ ছেলের মধ্যম সন্তান অর্জুন, যুধিষ্ঠির ভীম, এদিকে নকুল সহদেব, মধ্যম পাণ্ডব তাহলে অর্জুন। আবার কুন্তীর সন্তান হিসেবে তিন সন্তানের মধ্যে ভীম হচ্ছেন মধ্যম, যুধিষ্ঠির, ভীম, অর্জুন। ভীম হচ্ছেন কুন্তীর দিক থেকে মধ্যম। আলাদা আলাদা ভাবে পিতা এবং মাতার সম্পর্কে অর্জুন এবং ভীম দুজনেই মধ্যম পাণ্ডব। যাই হোক, মূল কথায় ফিরে আসি। এখন সুযোগ পেয়ে ভীম ভীষণ কর্কশ্বরে এবার বক্রোক্তি শুরু করলেন কর্ণকে সুতপুত্র সম্বোধন করে।
আরে সারথীর বেটা, তুই অর্জুনের হাতে বধের যোগ্য নস, অস্ত্র ছেড়ে তুই বরং ঘোড়ার লাগাম আর চাবুক ধর। কুকুরের যেমন যজ্ঞে পুরোডাসের যোগ্য হয় না, কুকুর যেমন যজ্ঞের পুরোডাসের যোগ্য হয় না, তুইও তেমনি রাজা হবার যোগ্য নস। ভীমের কথায় কর্ণের ঠোঁট দুটো ভীষণ রাগে কেঁপে উঠল। জ্বলন্ত দীর্ঘশ্বাস ফেলে তিনি একবার গভীর অভিমানে দৃষ্টি নিবদ্ধ করলেন সূর্যের দিকে। গগনহং মিনিশ্বস্য দিবাকার সুদর্শকত। প্রবল ঝগড়া শুরু হলো ভীম আর দুর্যোধনের মধ্যে। মত্ত হস্তির মতন দুর্যোধন কর্ণের সমর্থনে উঠে দাঁড়ালেন। দুজনের বাগযুদ্ধ যখন পুনরায় দ্বন্দ্বযুদ্ধের পরিবেশ রচনা করল, তখন সমবেত দর্শকদের হতাশ করেই যেন সূর্য অস্তাচলে গমন করলেন। সেদিনের মতো সভা ভঙ্গ হল। কর্ণের হাত ধরে দুর্যোধন বলদর পেয়ে গিয়ে চললেন। পাণ্ডবেরা কুরুবৃদ্ধদের সাথে নিজেদের ভবনে ফিরে গেলেন। দর্শকেরাও কোথাও দুপক্ষে বিভক্ত হয়ে তর্ক করতে করতে নিজেদের ঠিকানায় রওনা দিলেন। বিবশ হয়ে রইলেন কুন্তি, বড়ই বিপর্যস্ত অসহায় তিনি। কুরু পাণ্ডব দুই পক্ষই এক চরম বাঁকের মুখে এসে দাঁড়িয়েছে। দুদিকেই কুন্তির দুই সন্তানকেই মুখ্য করে এই দ্বন্দ্বের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কোথায় যেন যুধিষ্ঠিরের মনে হতে লাগলো অর্জুন নয়, কর্ণই প্রবল ধনুর্ধর। এক নতুন সমীকরণ, নতুন সম্ভাবনা সৃষ্টি হলো দুই কৌন্তেয় কুন্তিপুত্র কর্ণ অর্জুনের দ্বন্দ্বে। আগামী পর্বে আমরা শুনব কর্ণ অর্জুনের সে বিচিত্র অন্তর্গাথা। আমার সকল ধৈর্যশীল শ্রোতাদের কাছে অনুরোধ, কখনোই নির্ভারত হয়ে থাকবেন না। নমস্কার।